সবাইকে মাদার্স রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে দীর্ঘদিন টমেটো সংরক্ষণ করব। মূলত 3টি উপায়ে টমেটো সংরক্ষণ করে দেখাবো আজকে। হয়তো আপনারা অনেকেই জেনে থাকবেন, টমেটো এমন একটি ভেজিটেবল যেটা সারা বছরই প্রয়োজন হয়। টমেটো দিয়ে যে কোনো খাবার খেতে অনেক বেশি টেস্টি মনে হয়। রমজানের সময় বা সালাদ হিসাবে যে কোনো রান্নার সাথে সারা বছরই কিন্তু টমেটোর প্রয়োজন হয়। টমেটোর যখন সিজন থাকে তখনই কম দামে কিনে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। চলুন আজকে আমরা 3টি পদ্ধতিতে কীভাবে রমজানে এবং সারা বছর টমেটো সংরক্ষণ করব তা দেখি। বাজার থেকে বাবা কয়েক কেজি টমেটো 30 টাকা কেজি দরে নিয়ে এসছেন। আপনারা যার যতটুকু দরকার 10 কেজি বা 15 কেজি সেই অনুযায়ী টমেটো সংরক্ষণ করতে পারেন। কম দামে টমেটো কিনে সংরক্ষণ করার এটাই উত্তম সময়। কয়েক মাস পর এই টমেটোর দাম হয়ে যাবে 100 থেকে 150 টাকা কেজি। প্রথমেই বাজার থেকে আনা এই টমেটোগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। টমেটোর গায়ে কিন্তু অনেক বালি থাকে, যার কারণে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর যেহেতু মা এগুলো সংরক্ষণ করবেন তাই ভালোভাবে ধুয়ে নেবেন টমেটোগুলো, যাতে কোনো রকম বালি না থাকে। মা টমেটোগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছেন। এখন টমেটোগুলোর 3 ভাগের 1 ভাগ আলাদা করে নিতে হবে। প্রথমেই আপনাদের সাথে শেয়ার করছি কীভাবে আস্ত টমেটো প্রিজার্ভ করবেন। টিস্যুর সাহায্যে বা একটি পরিষ্কার কাপড় দিয়ে টমেটোগুলো ভালো করে মুছে নিতে হবে, যাতে কোনো ধরনের পানি গায়ে লেগে না থাকে। ভালো করে হাত দিয়ে ঘষে সব পানি মুছে ফেলতে হবে। টমেটোর গায়ে পানি থাকলে তাহলে কিন্তু টমেটোতে পানি ধরে যাবে এবং দীর্ঘদিন রাখা যাবে না। তারপর একটি ছুরির সাহায্যে টমেটোর ডাঁটাটি ফেলে দিতে হবে। এভাবে প্রত্যেকটা টমেটোর ডাঁটা তুলে ফেলে দিতে হবে। এবার টিস্যুর সাহায্যে ভালো করে আবারও একটু মুছে এয়ারটাইট একটি কন্টেইনারে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনারা কেউ চাইলে পলিব্যাগের ভিতরেও প্রিজার্ভ করে রাখতে পারেন। এখন আমরা দেখব দ্বিতীয় পদ্ধতিতে টমেটোগুলোকে কিভাবে সংরক্ষণ করবেন। আবারও আমরা টিস্যু বা সুতি কাপড় দিয়ে টমেটোগুলো মুছে নেব ভালো করে, যাতে কোনো প্রকার পানি লেগে না থাকে টমেটোর উপর। এখন টমেটোগুলোকে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আপনাদের পছন্দ অনুযায়ী 2, 4 বা 6 টুকরা করতে পারেন, তবে অবশ্যই খেয়াল করে টমেটোর ডাঁটাটি ফেলে দিবেন। সচরাচর যেভাবে আমরা তরকারিতে টমেটো দিয়ে রান্না করি সেভাবে মূলত টমেটোগুলো কেটে নিতে হবে। একইভাবে সবগুলো টমেটো কেটে নিতে হবে। এখন একটি এয়ারটাইট বক্সে টমেটোগুলো রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে কয়েক ঘন্টা রেখে আমি আপনাদেরকে দেখাবো টমেটোগুলোর কি অবস্থা হয়েছে। আগেই বলেছি, এয়ারটাইট কন্টেইনার না থাকলে পলি ব্যাগ বা জিপলক ব্যাগেও আপনারা টমেটোগুলো প্রিজার্ভ করে রাখতে পারেন, তবে অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। এরকম কাটা টমেটো নর্মাল ফ্রিজে 7 থেকে 10 দিনের বেশি কিন্তু থাকে না। যদি 7 থেকে 10 দিনের উপরে রাখেন তাহলে কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে টমেটোগুলো। তো প্রথম পদ্ধতিতে আমরা আস্ত টমেটো রাখলাম, দ্বিতীয় পদ্ধতিতে আমরা ফালি করা টমেটো সংরক্ষণ করলাম। এখন বাকি টমেটোগুলো তৃতীয় পদ্ধতিতে সংরক্ষণ করব। সচরাচর টমেটোর টক বা খাট্টা খাওয়ার জন্য এভাবে টমেটোগুলো সংরক্ষণ করতে পারেন। প্রথমে একইভাবে টমেটোগুলো মুছে নিয়েছি, তারপর ফালি করে নিয়েছি। এরপর চুলাতে একটি পাতিলে টমেটোর ফালিগুলো দিয়ে দিতে হবে। এরপর এতে অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ, তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো অ্যাড করতে হবে।
তবে পরবর্তীতে যখন রান্না করবেন পরিমাণ বুঝে লবণ দিতে হবে তখন। ভালো করে নেড়েচেড়ে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর দেখবেন প্রচুর পানি উঠে গেছে এবং টমেটোগুলো তুলনামূলক নরম হয়ে এসেছে। এক্সট্রা পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আরও 5 মিনিট রান্না করার পর টমেটোগুলো আবারও নরম হয়ে যাবে। তারপর চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে রাখতে হবে। তারপর বক্সে করে টমেটোগুলো রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। পরবর্তীতে যে পরিমাণ রান্না করবেন ওই আন্দাজে বাটিতে করে রাখলে সবচেয়ে ভালো হবে। দেখুন কয়েক ঘন্টা ফ্রিজে রাখার পর টমেটোগুলোর কি অবস্থা হয়েছে। আস্ত টমেটোগুলো একদম শক্ত হয়ে গেছে। এবং ফালি করা টমেটোগুলো কিন্তু শক্ত হয়েছে এবং একটু টান দিলেই কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আর টমেটো চাটনি খাওয়ার জন্য যেগুলো রেখেছিলাম সেগুলো একদম শক্ত হয়ে লেগে আছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের মাদার্স রান্নাঘরের সাথে থাকার জন্য। আশা করি 3টি পদ্ধতিতে টমেটো সংরক্ষণ আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।